Assalamu alaikum guys, this is Tahmid Naeem and welcome back to my official Facebook page which is Tahmid Naeem and আজকে ভিডিও করার মূল উদ্দেশ্যটা হচ্ছে যে আমি একটা ওয়্যারলেস মাইক্রোফোন অর্ডার করেছিলাম। সেটা হচ্ছে যে বয়ার K35 ডুয়েল ট্রান্সমিটার সহ যে মাইক্রোফোনটা এবং তার সাথে একটা কম্বো ইয়ারফোন প্যাক ওয়্যারলেস, সেটা হচ্ছে বিডি শপ থেকে করেছিলাম। সেটা আমি রিসিভ করলাম আজকে কুষ্টা থেকে। সো এটা আনবক্সিং করে দেখা যাক, চলেন। So guys, here is my wireless microphone K35 and finally এটা আসছে আর কি, আমি ডেলিভারি নিয়ে নিছি। তো রেডেক্সের মাধ্যমে আর কি বাসায় দিয়ে গেছে, ওদের সার্ভিসটাও ভালো বেশ। উইদিন শর্ট টাইম 3 ওয়ার্কিং ডেজ যদিও বলে ওরা, বাট দিয়ে গেছে আর্লি। তো এটা আনবক্সিং করে দেখা যাক আসলে ভিতরে কি অবস্থা আছে এখন। এটার যে সাউন্ড কোয়ালিটিটা, আমি এখন ফোন ডিভাইস দিয়ে যেই রেকর্ড করতেছি, আমি ক্যামেরা দিয়ে রেকর্ড করতেছি না, জাস্ট নর্মাল রিভিউ এটা একটা এই ডিভাইসটা সম্পর্কে। বাট এটার অফিসিয়াল রিভিউটা আসলে আমি দেওয়ার চেষ্টা করব যে কেমন সাউন্ড আউটপুট দেয়, কি আছে বা কী কী দিছে। যতটুকু দূর আমি জানি 2টা ট্রান্সমিটার থাকবে। প্রথমে দেখতে পাচ্ছি যে এটা খুবই সুন্দর ডিজাইনের সাথে 2টা ট্রান্সমিটার দেওয়া আছে। এই যে ফার্স্ট ট্রান্সমিটার অ্যান্ড সেকেন্ড ট্রান্সমিটার, 2টা ট্রান্সমিটার অ্যান্ড একটা হচ্ছে রিসিভার। এটা থেকে আর কি ফোনে অ্যান্ড্রয়েড ফোনে বা ক্যামেরা ডিএসএলআরে বা কম্পিউটারে বা সাউন্ড বক্সে লাগিয়ে হচ্ছে রেকর্ড করা যাবে। আর বাকি 2টা হচ্ছে ট্রান্সমিটারগুলো খুবই মানে পকেট ফ্রেন্ডলি বলবো না, অ্যাকচুয়ালি আপনারা যে কোনো জায়গায় লাগাতে পারবেন এবং রেকর্ড করতে পারবেন। তো এটা হচ্ছে বয়া K35 মাইক্রোফোন। এটা যদি আপনারা অর্ডার করতে চান বিডি শপ থেকে আপনারা অর্ডার করতে পারেন, চলতেছে। অ্যান্ড এর সাথে আর কি দিছে, একটা কেবল দিছে দেখতে পাচ্ছি, চার্জিং কেবল। এগুলো যেহেতু ওয়্যারলেস সেহেতু চার্জিং কেবল অবশ্যই প্রয়োজন, তবে অ্যাডাপ্টার আপনার নিজের থাকতে হবে আগে থেকে। আর এই তো এতটুকুই গাইস। তো এটার যে রিভিউটা মূলত এটার যে সাউন্ড কোয়ালিটি, এটা আমি হচ্ছে আপনাদেরকে বাইরে গিয়ে রেকর্ড করে শোনাবো যে কেমন কি ফিডব্যাক দিচ্ছে বা কেমন কাজ করতেছে। টিল দেন গাইজ, এতটুকুই দেখানোর ছিল যে এটা ফাইনালি আসছে রেডেক্স থেকে আমার কাছে। আর রেডেক্সে উইদিন শর্ট টাইমই আর কি চলে আসছে, ওদের সার্ভিসটাও ভালো। সো থ্যাংক ইউ রেডেক্স, keep watching Tahmid Naeem. Thank you guys.